আমার এক বান্ধবী বলেছিল তোদের কড়াইশুঁটির কচুরি কোনো স্বাদ হয় না, আমাদের মতন করবি দেখবি হেভি স্বাদ হবে। আমি বলছিলাম তবে বল মেনুটা কীভাবে করব। বলে প্রথমে কড়াইশুঁটি এনে সেদ্ধ করে নিবি। তখন আমি বললাম কি খোলা ছাড়াবো না? বলে আগে তো খোলাটা ছাড়িয়ে তারপর তো সেদ্ধ করবি, সেদ্ধ হয়ে গেলে মিক্সারের মধ্যে দিয়ে দিবি আদা, কাঁচা লঙ্কা, নুন, চিনি, জল দিয়ে ভালো করে পেস্ট করে নিবি। আমি বললাম ঠিক আছে। তারপর কড়াইতে সাদা তেল দিবি না, সর্ষের তেল দিবি। বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে কালো জিরে, হিং আর ওই পেস্টটার সাথে নুন চিনি দিয়ে ভালো করে পেস্টটাকে শুকিয়ে নিবি। শুকিয়ে নিয়ে তুলে নিয়ে এবার কিন্তু ময়দাটা মেখে রেখেছিলিস ওর ভেতর পুরটা দে, বেলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে পটাপট তুলে নে। এবার কিন্তু একটা ডিশের মধ্যে ধনেপাতা আর তেঁতুলের চাটনি দে, পেঁয়াজ কুচি দে আর কচুরিগুলো দিয়ে খেয়ে দেখ কেমন লাগে। আমি বললাম এতে পার্থক্য কি আছে, একই তো আছে। বলে আমি বলেছি এটাই পার্থক্য, এবার বলো এটা কি ঠিক?